আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছি ভাই। যাক, আপনি আমার ওরিয়ান ইলেকট্রনিক্সে কিভাবে আসলেন? আপনাদের এই যে মোবাইলের মাধ্যমে দেখছি, দেখে তারপর আমি আসছি, এসে দেখে আমি আপনাদের ইয়াটা খুব মানে ভালো লাগছে ফ্যানগুলা। পরে আমি একটা ফ্যান নিলাম আপনাদের থেকে। আচ্ছা, বাজারে তো আপনি অন্যান্য ভিডিওগুলো দেখছেন বা অনেক ভিডিও দেখলেন, তো এদের দামটা কি সুনীল ভাইয়ের কাছে বেশি না কম? এটাকে বাস্তব কথা বলবো, আমি কিন্তু আপনার কোনো শিখাই দিই না, এটাই সবচেয়ে বড় কথা। একটু কম রাখছেন দাম ভাই, দামও একটু কম পাইছি, কারণ জিনিসও পাইছি ভালো, বিশ্বাস বোধে আসছি। আচ্ছা, সুনীল ভাইয়ের প্রতি কি বিশ্বাস আছে বলে তো আপনাদের দেশ থাকেন কোথায়? আমি থাকি আপনি ঘুরান ঘুরান, এই ঘুরান থেকে নিউ মার্কেট আসেন শুধু একটা ফ্যানের জন্য? একটা ফ্যানের জন্য আসছি ভাই। আচ্ছা আচ্ছা, আর আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, ভাইয়া কিন্তু অনেক দূরের থেকে আসছে, তো এই জন্য বললাম যে যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারো ওরিয়ান ইলেকট্রিক, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার তো সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে নাম্বার তো সেই সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।